দাসো রাফাল, যার আক্ষরিক অর্থ বাতাসের ঝাঁক, আর ফ্রান্সের সামরিক বাহিনী এটাকে ডাকে আগুনের বিস্ফোরণ নামে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জানবো ফ্রান্সের তৈরি যুদ্ধ বিমান দাসো রাফাল সম্পর্কে। ওকে বন্ধুরা, আজের ইন্ট্রো গল্প বাদ, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে সামাজিক কাজ সেরে ফেলুন। রাফাল হলো ফ্রান্সের তৈরি একটি চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের F-15 এবং রাশিয়ার MiG-29 সাথেও পাল্লা দিতে সক্ষম। এটি একটি মাল্টিরোল যুদ্ধ বিমান, অর্থাৎ এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে উভয় ক্ষেত্রে যুদ্ধ করতে পারদর্শী। 1970-এর শেষের দিকে ফ্রান্স তার মিত্র দেশ জার্মান, যুক্তরাজ্য, ইতালি এবং স্পেনের সাথে একটি চুক্তির মাধ্যমে মাল্টিরোল যুদ্ধ বিমান ইউরোটাইফুন উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। কিন্তু পরবর্তীতে মতবিরোধের কারণে চুক্তিটি বাতিল হয়ে যায়। আর তাই ফ্রান্সের বিমান নির্মাতা প্রতিষ্ঠান দাসোকে বলা হয় যে ফ্রান্সের বিমান বাহিনী এবং নৌবাহিনীর জন্য একটি মাল্টিরোল যুদ্ধ বিমান তৈরি করতে হবে। তার ফলশ্রুতিতে 1986 সালে প্রথমবার দাসো কোম্পানি রাফাল যুদ্ধবিমানের সফল উড্ডয়ন সম্পন্ন করে। পরবর্তীতে 1991 সালে দ্বিতীয়বারের মতো দাসো কোম্পানি রাফাল সি বিমানের সফল উড্ডয়ন সম্পন্ন করে। তার 10 বছর পরে 2001 সালে রাফাল ফ্রান্সের বিমান এবং নৌবাহিনীর সাথে যুক্ত করা হয়। রাফাল যুদ্ধবিমানে সেকমা M88 মডেলের দুইটি আফটারবার্ন টার্বোফ্যান ইঞ্জিন রয়েছে, যা কিনা ম্যাক্সিমাম 75 কিলো নিউটন থ্রাস্ট উৎপাদন করতে সক্ষম। এর উইং দুটি ক্যানার্ড ডেল্টা মডেলের, যার কারণে এটি ঘন্টায় সর্বোচ্চ 1912 কিলোমিটার বেগে ছুটতে পারে। প্রতিটি রাফাল যুদ্ধবিমান 50 ফুট 1 ইঞ্চি লম্বা, এর উইং স্পান 35 ফুট 9 ইঞ্চি এবং উচ্চতা 17 ফুট 6 ইঞ্চি। খালি অবস্থায় এর ওয়েট 10,300 কেজি এবং গ্রোস ওয়েট 15,000 কেজি। ম্যাক্সিমাম ফুয়েল ক্যাপাসিটি 16,550 লিটার উইথ 5 ড্রপ ট্যাঙ্ক। রাফালের 3টি ভার্সন রয়েছে: রাফাল সি সিঙ্গেল সিট ল্যান্ড বেস ভার্সন, রাফাল বি টুইন সিট ল্যান্ড বেস ভার্সন এবং রাফাল M সিঙ্গেল সিট ক্যারিয়ার বেস ভার্সন। সাধারণত ডুয়েল ককপিট বিমান তৈরি করা হয় প্রশিক্ষণের জন্য। রাফালের ককপিট খুবই আধুনিক সাজে সজ্জিত। এটি সম্পূর্ণ গ্লাস ককপিট, যা কিনা ডাটা ফিউশন প্রিন্সিপালের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং এটি সম্পূর্ণ নাইট ভিশন গ্লাস দ্বারা নির্মিত। বিমানটিকে কন্ট্রোল করার জন্য এখানে রাইট হ্যান্ডেড সাইড স্টিক কন্ট্রোলার এবং লেফট হ্যান্ডেড থ্রোটল রয়েছে। এছাড়াও এখানে রয়েছে হেড আপ ডিসপ্লে এবং মাল্টিফাংশন ডিসপ্লে, যার মাধ্যমে পাইলট খুব সহজেই তার বিমানকে নিয়ন্ত্রণ করতে পারে। এছাড়াও পাইলট এই ডিসপ্লের মাধ্যমে খুব সহজে শত্রু বিমানকে আঘাত করতে পারে। আধুনিক রাফাল যুদ্ধবিমানে ব্যবহার করা হয়েছে অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড অ্যারে বা AES রাডার, যা কিনা পূর্বে ব্যবহৃত RB-E2 রাডার থেকে অনেক বেশি শক্তিশালী। এছাড়াও রাফাল যেন আকাশে একক আধিপত্য অর্জন করতে পারে, তাই এতে রয়েছে অত্যাধুনিক সব সেন্সর। আর্মামেন্ট ক্যারি করার জন্য রাফালে রয়েছে 14টি হার্ড পয়েন্ট, এর মধ্যে 5টিতে হেভি আর্মামেন্ট বহন করতে সক্ষম। এছাড়াও প্রতিটি রাফালে রয়েছে একটি করে 30 মিলিমিটার GIAT-30 রিভলভার ক্যানন। এই বিমান পারমাণবিক বোমা বহন করতেও সক্ষম। 1986 সাল থেকে 2021 সাল পর্যন্ত মাত্র 239টি রাফাল যুদ্ধবিমান তৈরি করা হয়েছে, যা কিনা ফ্রান্স, ইন্ডিয়া, কাতার, মিশর এবং গ্রিসের সামরিক বাহিনীর কাছে রয়েছে। এছাড়াও ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং সংযুক্ত আরব আমিরাত এই বিমান কেনার জন্য ফ্রান্সের সাথে চুক্তি করেছে। 2020 সালের মার্চে ফ্রান্সের পত্রিকা দ্য ট্রিবিউট সংবাদ প্রকাশ করে যে ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রী ফ্লোরেন্স পার্লি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে রাফাল বিমানের প্রমোট করেছেন। খবর যদি সত্যি হয়, তাহলে হয়তো বাংলাদেশ বিমান বাহিনীতেও রাফাল বিমান দেখা যেতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের মিলিটারি অ্যান্ড ইন্টেলিজেন্স চ্যানেলের পরিবেশনা। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন। এরকম আরও মিলিটারি অ্যান্ড ইন্টেলিজেন্স রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিও আপনার মোবাইলে সবার আগে দেখতে বেল আইকনটি টিপে দিন। আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।